গাধীর ভাষণ, অন্যায়ের বালিশে ঘুম নাই। গাধী ভাষণের মতো বজ্রকণ্ঠে শুরু করে, প্রিয় বনের প্রাণীবন্ধুরা, গাছপালা, লতাপাতা আর কাঁঠালের গন্ধে বাঁচা বাদুড় জাতিরা, আজ আমি বলছি গাধী ভাষায়, গর্জে উঠছে গাধার বুয়ের বাজ। আমি রাজা না, রানী না, মন্ত্রী তো নাই। আমি গাধার বউ, যে কপালে বিয়ের আগেই ঝাঁটা নিয়েই জন্মেছে। আমি সেই গাধী, যাকে ঠকালে ঠকাবো তোমার ঠ্যাঙের জয়েন্ট পর্যন্ত। এই বনে যে অন্যায় করবে, সে যদি গঙ্গাজলে স্নান করে, দুধে চিনি মিশিয়ে ধোয়া হাত দিয়ে আমি নির্দোষ বলে, তাকেও আমি কান ধরে গাছের ডালে ঝুলাবো। আর নিচে দাঁড়িয়ে বলবো, ঝুলে ঝুলে শুদ্ধ হও। শিয়াল কাঁপতে কাঁপতে, গলা শুকিয়ে, ওরে গাধী ভাই, মানে গাধী মা, মানে আপা, মানে রক্ষা করো। আপনার গলা শুনেই আমার শিয়ালি লেজ কাঁটা কাটা হয়ে গেছে। মনে হইতেছে কেউ গলা দিয়ে বাঁশির বদলে বজ্রধ্বনি বাজাচ্ছে। আমি তো শুধু এক কাপ চা খেয়েছিলাম, এখন বুঝতেছি আপনার গলা এক কাপ চা না, এইটা তো ১.৫ লিটার চিৎকার। গাধী উত্তেজনায় চোখ লাল করে গর্জে ওঠে, তুই শিয়াল, হাঁটু কাঁপা ফোড়ন দেওয়া সুঁই, তুই আমার গাধাটার চা খেয়ে বলে ফেললি আহা, রাজকীয় স্বাদ। আজ তোকে আমি রাজকীয় ভাঁড় বানাবো, যে গর্তে থাকবে। তা হবে তোর ফ্যাসানো চায়ের বদলতলা। তোর জোশ আমি এমন দিব, তোর শরীর দিয়ে বনের গর্ত ফুটে উঠবে। জোশ খাওয়ার আগে জ্ঞান খেয়ে নিবি না? শিয়াল জাতির লজ্জা। গাধা ধীরে, একদম চুপচাপ গলায়, যেন তার আই ভয়েসও ভয় পাচ্ছে। আমি কিচ্ছু করিনি। কিচ্ছু না। শুধু সকালে গরুর দুধ আনতে ভুলে গেছিলাম। ভেবেছিলাম দুধ ছাড়া একদিন চা না খেলে কি এমন হয়। এখন বউয়ের চেহারা দেখে বুঝতেছি, এই ভুলে আমার জীবন চায়ের কাপ থেকে চুলার আগুনে পড়ে গেছে। আল্লাহ গো! আমি তো চা খেয়ে ঘাস চিবিয়ে জীবন কাটাই। এখন বউয়ের রাগে মনে হচ্ছে, ঘাস ফুরালেই আমি হব চিবানোর জিনিস। গাধী ভরাট গলায় হাত নেড়ে ভাষণ চালিয়ে যায়, এই বন আমি চালাই না। তবে যারা অন্যায় করে, তাদের আমি চালনা করি ঝাঁটা দিয়ে। ভুলে গেলে শোন, গতবার ভালুক গাধার কাঁধে বসে বলে, আহা, স্পা ম্যাসাজ। এখন আমি এমন পিঠময়ালুক বানাবো, সে আর কখনো বসবে না, এমনকি নিজের ছায়ার উপরেও না। ভালুক মহাভয়ে চিৎকারে কেঁপে ওঠে, মাগো রে, আমি তো শুধু মজা করছিলাম। গাধার কাঁধে একটু বসলাম, কিন্তু এখন বুঝতেছি গাধীর ভাষণে মজা মানে মাটি। আমি এখন গাছে উঠতেছি, জন্মভূমি ছাড়লেও বুভীতির বেলুনে উঠতেছি। গাধী চোখে আগুন, কণ্ঠে লঙ্কা। আর তুই বাঘ? তুই কি ভাবস তুই বনের রাজা? রাজা হবি? অন্য কোন বনে? এই বনে এখন গাধী রাজ চলবে। তুই একদিন গাধার জুতা নিয়ে গন্ধ শুঁকে বলে ফেললি, উফ উফ, ফরাসি চামড়ার গন্ধ। আজ আমি তোর সেই গন্ধ ভালোবাসা এমন ধাক্কা দিম, তোর নাক দিয়ে লবণ ঢুকিয়ে বাতাস টানতে হবে ইনহেলার দিয়ে। বাঘ মুখে থাবা দিয়ে মুখ লুকিয়ে কাঁপছে, মাফ করো গাধী মা, আমি আর রাজা না। আপনার গলা শুনেই রাজসিংহাসন থেকে নেমে এসে বাঁশঝাড়ে আশ্রয় নিছি। রাজা মানে রুলার, আপনি তো রোলার। একবার ঘুরলে বনের চেহারা পাল্টে যায়। শিয়াল ভাই রে ভাই, দর্শক ভাই, আপনারা যেটা দেখছেন, এইটা ভাষণ না, এইটা একটা অডিও বিস্ফোরক। গাধীর সামনে দাঁড়ানো মানে নিজের বুদ্ধিকে ধুয়ে ঝোল খাওয়ানো। এবং এই শব্দটার নতুন সংজ্ঞা হচ্ছে বিস্ফোরণ সাপেক্ষে ভাষণদানকারী একটি যন্ত্র।
গাধা, শান্ত গলায় কিন্তু চোখে পানি। আমার বউর ভাষণ এমন, শুনলে কান দিয়ে ধোঁয়া যায়। আর মার খাইলে মনে হয় মাথার খুলিতে বাঁশ ঢুকেছে। তবে একটা কথা বলি, সে আমারে মারে। কিন্তু রাগ গেলে এক কাপ চা হাতে বলে, এই তো প্রেম, চলো আবার ঝগড়া করি। এইবার ডাবল সাউন্ডে। গাধীর নীতিকথা। গাধী উচ্চৈঃস্বরে নাটকীয় ভঙ্গিতে হাত তুলেছে। আমি গাধী। আমি গর্জে উঠলে বাঘ কাঁপে, শিয়াল কেঁপে গর্তে ঢুকে। আর ভালুক মধু ছেড়ে পানি খায়। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের মুখে ঝাঁটা। এই বনে গাধা যেন বোকা না হয়, শিয়াল যেন ঘুঘু না হয়, বাঘ যেন লেজ গুটিয়ে পালায়, আর ভালুক যেন হুলুস্থুল না করে মিষ্টির পাটির নিচে না পড়ে। সবাই সাবধান। অন্যায় করলে আমার হাতে থাকবে ঝাঁটা, মুখে থাকবে ভাষণ, আর পিঠে থাকবে ঝোড়ো থাপ্পড়। যার সাউন্ড হবে দ্যাপ। শিয়াল কাঁপতে কাঁপতে গলা শুকিয়ে বলে, এই বনের প্রাণীদের পক্ষ থেকে আমি একটাই প্রস্তাব দিচ্ছি। গাধী বাঁচাও, বন বাঁচাও। আর গাধাকে রক্ষা করো, কারণ ওর বু অনেক ভয়ানক। জিন্দাবাদ। না মানে গাধীবাদ।